দীর্ঘ ৩৫ বছর পর প্রকাশ্যে এসেছে ইসলামী ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার কমিটি। মঙ্গলবার দর্শন বিভাগের ৪৭তম ব্যাচের শিক্ষার্থী আব্দুল্লাহ আল মামুন সাকি নিজেকে ছাত্র শিবিরের জাবি শাখার প্রচার সম্পাদক জানিয়ে একটি বিবৃতি দেন। ওই বিবৃতিতে সংগঠনটির সভাপতি ও সাধারণ সম্পাদকের নামও উল্লেখ করেন তিনি। বিবৃতিতে শিবিরের সভাপতি হিসাবে প্রত্নতত্ত্ব বিভাগের ৪৬তম ব্যাচের শিক্ষার্থী হারুনুর রশিদ রাফি এবং সাধারণ সম্পাদক হিসাবে বাংলা বিভাগের ৪৭তম ব্যাচের মহিবুর রহমান মুহিবের নাম জানানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সকল দলের অংশগ্রহণে সুস্থ ধারার রাজনীতি চর্চার পরিবেশ নিশ্চিত করতে দাবি জানাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা। সংগঠনটির শীর্ষ দুই নেতা বিবৃতিতে বলেন, ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গণতান্ত্রিক সংস্কৃতিতে সুস্থ ধারার রাজনীতিতে এগিয়ে নিতে ছাত্র শিবির সর্বদা প্রস্তুত। আবাসিক হলগুলোতে কোনো ধরনের দখলদারি, চাঁদাবাজি, মাদকের বিস্তার রোধে ছাত্র শিবির অঙ্গীকারবদ্ধ। শিক্ষার সুষ্ঠু পরিবেশ আনয়ন, গবেষণামুখী শিক্ষা ব্যবস্থার বাস্তবায়ন, সুস্থ ধারার সংস্কৃতির বিকাশ ও নারীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিতে ছাত্র শিবির কাজ করে যাবে। ছাত্র শিবির চায় ছাত্র সংসদ কেন্দ্রিক সুস্থ রাজনৈতিক পরিবেশ ফিরে আসুক। ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হয়নি বলে বিবৃতিতে বলা হয়, দীর্ঘদিন ধরে কিছু ব্যক্তি ও গোষ্ঠী ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে নিষিদ্ধের একটি বয়ান তৈরি করে এসেছে। আদতে এই বয়ানের কোনো সত্যতা নেই। কোনো মিথ্যা প্রোপাগান্ডা ছাত্র শিবিরকে নিষিদ্ধ করতে পারে না। ক্যাম্পাসে ছাত্র শিবিরকে নিষিদ্ধকরণ ও ট্যাগিং রাজনীতি মূলত ফ্যাসিবাদ কায়েমের সহায়ক শক্তি হিসাবে কাজ করেছে। ছাত্র রাজনীতির যৌক্তিক সংস্করণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সংগঠনটির জাবি শাখার শীর্ষ দুই নেতা বলেন, গত ১৫ বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসনের ফলে রাজনীতির সংজ্ঞা পাল্টে গেছে। আমরা শিক্ষার্থীরা অধিকার আদায়ের রাজনীতি চাই। ২৪-এর শহীদদের আশা আকাঙ্ক্ষার আলোকে চলমান রাষ্ট্র সংস্করণের অংশ হিসেবে রাজনৈতিক সংস্কার হোক।